হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমার সামনে যে ফোনটি দেখতে পাচ্ছেন, এটি দেখতে পাচ্ছেন আইফোন 14 প্রোতে। এই ফোনটিতে কী সমস্যা আসছে সেই সমস্যাটি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ফোনটি আমরা ডিসপ্লে খুলে নিয়েছি। ফোনটি এসছে ডেড অবস্থায়, ডেড কন্ডিশনে। ফোনটিতে চার্জে লাগিয়ে প্রথমে দেখানোর চেষ্টা করতেছি। ফোনটিতে কোনো চার্জ সিম্বল শো করে না, দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে আমি পাওয়ার সাপ্লাইতে ডিরেক্টলি কানেকশন দিয়ে দেখানোর চেষ্টা করব। পাওয়ার সাপ্লাইতে ফোনটি চালু হয়, পাওয়ার সাপ্লাইতে ফোনটি সম্পূর্ণ চালু হয়, কিন্তু ফোনটিতে চার্জ নেয় না। কাস্টমার বলেছে আমার এই ফোনটি হঠাৎ করে চলতে চলতে ফোনটি ডেড মোডে চলে গেছে। যাই হোক, আমরা এই ফোনটি রানিং, কিন্তু সমস্যা শুধু চার্জ নেয় না। ফোনটি কীভাবে আমরা সম্পূর্ণ রিপেয়ার করতে পারি শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখলে আশা করি আপনারা অনেকেই উপকৃত হবেন। যারা আইফোন ইউজার আছে তারাও অনেক সুন্দর করে টিপস পাবেন। আমার এই ফোনগুলো কীভাবে সুন্দরভাবে রিপেয়ার করি সেগুলো দেখলে অনেকেই উপকৃত হবেন। দেখতে থাকেন। এই মুহূর্তে আমি মাদারবোর্ডটি বের করে নিয়েছি। ভিডিওটি অনেক লম্বা যাতে না হয় সেজন্য একটু ভিডিও স্পিড বাড়িয়ে দিয়েছি। সুন্দরভাবে এক্সটার্নাল যেসব স্টিকার আছে এই স্টিকারগুলো সুন্দরভাবে যত্ন সহকারে খুলে আবার মাদারবোর্ড রিপেয়ার করার পর স্টিকারগুলো আবার সেমভাবে লাগিয়ে দিব, যাতে মাদারবোর্ডগুলো খুবই সুরক্ষিত থাকে। এই মুহূর্তে আমরা সম্পূর্ণ স্টিকারগুলো তুলে নেওয়ার পর হিট চেম্বারে বসিয়ে দিয়েছি। হিট চেম্বারে আমরা হিট রেখেছি 220। সাইডে একটু ফ্লুক্স পেস্ট দিয়ে নিব, যাতে আমাদের মাদারবোর্ডটি অল্প হিটেই খুব দ্রুততার সাহায্যে উঠে আসে। যত বেশি হিট দেবেন তত মাদারবোর্ডগুলো ড্যামেজ হওয়ার ভয় থাকে। এই জন্য আমি 220 হিট টেম্পারেচার আগে থেকে সেট করে রেখেছিলাম। আর দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে উপর থেকে কিছুটা হিট দেব। 220 কিংবা 250-র মধ্যে রাখলেই যথেষ্ট, যাতে দুই পাশ থেকে হিট হয়, সহজে মাদারবোর্ডগুলো তুলে আসে, দুই পার্ট আলাদা আসে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা দুটি মাদারবোর্ড সেপারেট করে ফেললাম। আর আইফোন 14 প্রো সেম মাদারবোর্ড। আপনারা হয়তো যারা আইফোনের কাজ করে থাকেন হয়তো জেনে থাকবেন, 14 প্রো এবং 14 প্রো ম্যাক্স সেম মাদারবোর্ড, দুইটা মাদারবোর্ডই সেম রিভলভিং প্লেট, সেম মাদারবোর্ড, প্রো ম্যাক্স। এই মুহূর্তে এক্সটার্নাল যেসব হিট সিং পেস্ট থাকে সেগুলো রিমুভ করে নিচ্ছি। রিমুভ করে নেওয়ার পর তারপরে চার্জিং আইসিটি আমরা চেঞ্জ করব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার কাছে চার্জিং আইসি, আইফোন যতগুলো মডেল আছে সম্পূর্ণ চার্জিং আইসি, পাওয়ার আইসি, যত প্রকার আইসি আছে অ্যাভেলেবেল, আমি সম্পূর্ণ আইসির কাজ করে থাকি। আপনারা ইতিমধ্যে যারা আমার চ্যানেলগুলো ফলো করেন, আমার চ্যানেলের ভিডিওগুলো, তারা জেনে থাকবেন আমি আইফোনের আইসি রিলেটেড কাজ ছাড়া দ্বিতীয়ত অন্য কাজ করি না। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি আইফোন 14 প্রো ম্যাক্স 14 সিরিজের চার্জিং আইসি বের করে নিচ্ছি। চার্জিং আইসি বের করে নেওয়ার পর আপনাদের সরাসরি ক্যামেরা মাইক্রোস্কোপে দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা সহজে জিনিসটি বুঝতে পারেন। আর এই আইসিটি ইনটেক একেবারে অরিজিনাল। এই আইসিটি আমরা সেমভাবে লাগিয়ে দিলেও পারতাম, কিন্তু আমি সেমভাবে লাগাবো না। আমরা এই আইসিটি রিভলভিং করা আছে, এই রিভলভিংগুলো আমরা তুলে নিয়ে নতুন করে রিভলভিং করে লাগাবো, যাতে আমাদের আইসিটি অল্প হিটে মাদারবোর্ডে বসে যায়। আর আমি প্রত্যেকটা আইসির কাজ করার সময় প্রত্যেকটা আইসি যেগুলো নতুন লাগাই, কোম্পানি যে রিভলভিং করে থাকে ওই রিভলভিংগুলো আমি তুলে নতুন করে আমার ইচ্ছা মতো আমি রিভলভিং করে তারপরে লাগানোর চেষ্টা করি, যাতে সাকসেস রিপোর্ট ভালো পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা এই কাজটি করবেন সম্পূর্ণ সতর্কতার সাথে। জানেন, এটা দেখতে পাচ্ছেন আমরা হিট চেম্বার দিয়ে পাওয়ার আইসিটি ঢেকে নিলাম, আর এই আইসিটি একেবারেই পাওয়ার আইসির পাশেই আইসিটি বসানো, সেজন্য একটু 19-20 হিট হয়ে গেলে ফোনটি ডেড মোডে চলে যাওয়ার ভয় থাকবে। আর পাওয়ার আইসিটা খুব যত্ন সহকারে ঢেকে নেবেন। ঢেকে নেওয়ার পরে তারপরে আইসিটি তুলবেন। আইসিটি ইতিমধ্যে সুন্দরভাবে আমাদের তুলে নেওয়া হয়ে গেল। এখন আইসিটির যে এক্সটার্নাল প্যাডগুলো আছে, এক্সটার্নাল রানগুলো তুলে নেব। তুলে নেওয়ার পরে নতুন আইসিটি আমরা রিভলভিং করে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে মাদারবোর্ড সেপারেটার ছাড়া শুধু সিঙ্গেল মাদারবোর্ড আমরা দেখে নিব চার্জ হয় কি না। তারপরে আমরা মাদারবোর্ডটি রিভলভিং করে ফিটিং করে কাস্টমার হাতে তুলে দেবো। দেখতে থাকেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি অনেক উপকৃত হবেন। আর এই ধরনের কাজগুলো বেশি বেশি পেতে চাইলে আমার চ্যানেলটি ফলো করে রাখেন। আমি নিত্য নতুন যত আইফোন আপডেট মডেল আছে প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যদি কোনো কাজের সম্পর্কে কোনো তথ্য জানার থাকে
অনুগ্রহ করে কমেন্ট সেকশনে জানাইতে পারেন, আমি যথাসম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমরা আবারও ফিরে আসলাম ক্যামেরা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি সিঙ্গেল মাদারবোর্ড সুন্দর করে ব্যাটারি এবং চার্জিং ফ্লেক্স কেবলের সাথে কানেক্ট করার চেষ্টা করতেছি। আর নিচে একটু টিস্যু কিংবা অন্য কোনো ধরনের বিদ্যুৎ অপরিবাহী যেসব পদার্থ আছে সেসব পদার্থ ব্যবহার করবেন, যার কারণে মাদারবোর্ড শর্ট সার্কিটটা যাতে না হয়। দেখতে পাচ্ছেন আমাদের এই মুহূর্তে আমরা ব্যাটারি এবং চার্জিং সকেট লাগানোর সাথে সাথে আমাদের চার্জিং সিম্বল শো করছে। ইতিমধ্যে আমাদের ফোনটি চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমাদের প্রথম কাজটাই সাকসেস। আর প্রথম কাজ না এটা, এর আগেও আমি অনেকগুলা 14 প্রো ম্যাক্সের সেম সমস্যা আমি সমাধান করছি সেমভাবে, সেজন্য মনে কনফিডেন্স ছিল যে এটা চার্জিং এসি থেকেই সমস্যা হয়। দেখতে পাচ্ছেন এটা আইফোন 14 প্রো, এটা সিঙ্গেল মাদারবোর্ড আমরা চালু করলাম। আর আপনারা জানেন আইফোনের আপার বোর্ড সিঙ্গেল মাদারবোর্ড চালু হয়। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে চার্জ নিচ্ছে। যতবার চার্জ লাগাচ্ছি দেখতে পাচ্ছেন আমাদের সিঙ্গেল মাদারবোর্ডটি সম্পূর্ণভাবে চার্জ নিচ্ছে। এর আগে আমরা যখন চার্জে লাগাইছিলাম দেখতে পাচ্ছিলেন যে ফোনটি কোনোভাবেই চালু হচ্ছিল না। এখন আমাদের চার্জিং লাগানোর সাথে সাথে ফোনটি চালু হচ্ছে এবং চার্জও নিচ্ছে। এটা সিঙ্গেল মাদারবোর্ড, শুধু আমি ব্যাটারি কানেক্টর এবং চার্জিং ফ্লেক্স কেবল এবং ডিসপ্লেটি লাগিয়ে চেক করে নিচ্ছি। আর আপনারা জানেন যে এটা চেক করার মূল উদ্দেশ্যই আমাদের ওকে আছে কিনা পুরো মাদারবোর্ডটি। এখন আমরা সুন্দরভাবে মিডল পার্টটি রিভলভিং করেছি। রিভলভিংটা আপনাদের দেখালাম না, কারণ রিভলভিং আপনারা আইফোনের কাজ যারাই করেন তারা অল্পতেই রিভলভিং পারেন, যেহেতু এই জন্য এটা একটা লম্বা প্রসেস, সেজন্য রিভলভিংটা দেখালাম না। সুন্দরভাবে আমরা বোর্ড দুটি পার্ট অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করে নেওয়ার সাথে সাথে আবার ফোল্ড ডাউনে নিয়ে আসতে হবে, তা নাহলে আপনাদের মাদারবোর্ডগুলো অন্য সমস্যা হতে পারে হিট খাওয়ার কারণে। যাই হোক, আমরা এখন সুন্দরভাবে যে এক্সটার্নাল যেসব জিনিস খুলেছিলাম, সেই সব জিনিসগুলো আবার সুন্দরভাবে
যেখানে তা সেখানে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে ফোনটি ফিটিং দেওয়ার পর কাস্টমার হাতে তুলে দেবো। আশা করি কাস্টমার খুব সুন্দরভাবে ফোনটি চালাতে পারবে। আর এই ধরনের কাজগুলো আমি প্রতিনিয়তই করে থাকি। আইফোন যত প্রকার আইফোন মডেল আছে প্রত্যেকটা আইফোন, আমি অ্যান্ড্রয়েডের কাজ করি না, আপনারা জানেন। আমার চ্যানেলে যতগুলো ভিডিও পাবেন সম্পূর্ণ আইফোনের ভিডিও। আর আমি অনলি শুধু আইফোনের কাজ করি। আইফোন 13, 14 অ্যাভেলেবেল। এ ধরনের সমস্যা অনেক বেশি। কোথা থেকে সমস্যা আসতে পারে, কিছু কিছু ক্ষেত্রে অন্য জায়গা থেকেও আসতে পারে। ফোনগুলো ডেড হলে কী করণীয়, আউটপুট বোল্ট, ইনপুট বোল্ট, কোথা থেকে কী সমস্যা হতে পারে দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমাদের আইএমআই নাম্বারটি শো করতেছে, তার মানে আমাদের রিভলিংটি 100% ওকে আছে। আর 100% ওকে থাকা মানেই আমাদের আইএমআইটি 100% শো করবে। আইএমআই যদি না শো করতো তার মানে আমাদের রিভলিংটি ঝামেলা থাকতো। আমাদের রিভলিংটি 100% ওকে আছে। আর ধন্যবাদ আপনাদেরকে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এ ধরনের নতুন নতুন আপডেট লেভেলের কাজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের যদি কারোর কোশ্চেন থেকে থাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি যথাসম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আইফোন রিলেটেড যে কোনো সমস্যা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যে কোনো ধরনের সমস্যা পেতে আইফোন রিলেটেড যে কোনো ধরনের হার্ডওয়্যার এবং সফটওয়্যার জনিত সমস্যা থেকে থাকে, বেসব্যান্ড আইফোনে আপনারা জানেন বেসব্যান্ড জনিত সমস্যা অধিক আকারে এসে থাকে। বেসব্যান্ড সমস্যা কোথা থেকে আসতে পারে এবং কী কী সমস্যার জন্য এই সমস্যাগুলো হতে পারে, যথাসম্ভব সলিউশন আমার কাছে আছে। আমি স্টেপ বাই স্টেপ কাজ করার চেষ্টা করি, সেই সমস্যাগুলো আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ইতিমধ্যে আমাদের কাজটি সম্পূর্ণ সাকসেস। আমরা এখন এই কাজটি সম্পূর্ণভাবে ফিটিং দিয়ে তারপরে কাস্টমার হাতে তুলে দেব।